আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই সার্ভিস জোনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদের দেখাবো একটি এয়ারমেট কোম্পানির টেবিল ফ্যান। কারেন্টে চলে না, কী কারণে চলে না? তো খোলার পরে আমরা রেগুলেটর কানেকশনগুলো চেক করি এবং আপনার এসি কটের কানেকশনটা চেক করার পরে কোনো ত্রুটি পাই না। তারপরে আমি ফ্যানটি আবার লাইন দেওয়াতে প্লাগের গোড়ায় যখন চেপে ধরলাম তখন ফ্যানটি আবার চালু করছে। তো এর মূলত প্রবলেমটা পাওয়া গেল যে এসি কটের মাথা নষ্ট, যার কারণে ওটা কেটে ফেলে ওখানে নতুন আরেকটি এসি কট লাগিয়ে ফ্যানটি আগের মতো চালু করা যাবে। এবং আমি সরাসরি কারেন্টে তার ঢুকিয়ে আপনাদের দেখাইছি যে ফ্যানটা চলছে। তো এইভাবে আপনারা আপনার ঘরে থাকা নষ্ট ফ্যানটিও ঠিক করতে পারবেন। অনেক সময় কর্ড নষ্ট হয়ে যায়, অনেক সময় রেগুলেটর কানেকশন সমস্যা করে, এগুলো আপনি সাধারণ ঘরে বসে আপনি চেক করলে আপনার ফ্যানটিও আপনি ঠিক করতে পারবেন। তো আমাদের এই কষ্ট করে ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনার ঘরে নষ্ট থাকা ফ্যানটিও আপনি নিজেই ঠিক করতে পারবেন কারো কাছে না নিয়ে। আর ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করুন যাতে আরও নতুন নতুন ভিডিও দেখাতে পারি। সবাইকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।